हेलो गाइस वेलकम बैक टू माय चैनल नॉलेज ब्लॉग एंड नतुन एक वीडियो तुम्हारे अनेक स्वागत आशा कर सकले ही खूब भलो आई भले ही तो एन कटा बजे जाना एन बजे पूरा सतटा तो सकल के बोली गुड इवनिंग तो एखन देखिए हमें नतून ब्लगटा स्टार्ट कर नहीं बसे पड़े चा तो चा पड़े चा नहीं बसे पड़ल दूध चा खूब एक चा खावा है ना चायर खूब एक नेशा नहीं कम आज के माँ करल और ये चायर मध्य एक हल्का एक कफी दिए देा हो तो खूब सुंदर कफिर गंधरा करते खूब भलो लागे तो जो और नहीं बसल ना खूब एक चा खाई ना तो चलो एखन रान्नाघरे थकब रान्नाघरे की आज के एक टिफिन करब तो करी हमें देखते हैं वीडियो कन्टिन्यू स्किप ना करे तो चलो वीडियो स्टार्ट करी और माओ शुरू कर दिए काजकर्म करा आवाज़ पाच निश्चय आवाज़ जलर आवाज़ तो माँ एखन सब धोआ पकला करछे तो आलू सेद्ध बसाना हो गए तो आलू का सेद्ध होले शुरू करब तो बोले दी कि करब करब हे डिमेर ग्रेवी तो चलो तुम्हारा वीडियो कन्टिन्यू देखते थको आलू चाटा खे रान्ना करे जाब तो देखो हमारे चा खावा हो गए और मुखर अवस्था देखा दो मिनट रान्नाघरे इसे दाड़ाते पर मुखटा देखते घेम मेकअप कर घेमे देखो पूरा जल हो गई देखो सीदुर घेटे घुटे गतटा गरम पड़े तो गरम भेवेलम जे एक बिस्टी बिस्टी हम एक बाड़ी करब डिमेर ग्रेवी किन्तु बिस्टी बिस्टी बोधे हबे ठबे ना तो खा इच्छे मन इच्छेटा अपूर्ण थे जाए कारण तेल खे नहीं चलो तेरे स्टार्ट कर दी तो देखो ये माँ डिम सिद्ध बसिए दिए आलू सिद्ध करा हो गए एखन आलूगुलो के छुड़ले ही जाए तो डिम सिद्ध दुटो डिमेर ही चप करा हबे कारण बाड़ीते आमरा तीन जन रयेछि एतटा गरम पड़े खूब एक चप खाबो ना तो जेहेतु एकटु इच्छा करेछे तो बाड़ीते करे खाबो तार जन्यई मेनलि करा तो अल्प ठीक आछे तो चलो से टमेटोर चप हबे मा बोल्लो मा एकटु टमेटोर चप खाबे तो टमेटोरो चप करा हबे तो चलो तोमरा देखो आमि एकटुखानि बसि डिम सिद्ध होच्छे आलुटाके छाड़ाबो तो एखाने बसेई छाड़ाबो एकटु पाखाटा चालिये निये छाड़ाबो कारण बिभर्ष गरम पड़ेछे तो चलो तुम्हारा वीडियो देखते थको आज क्यों क्योंकि स्किप कर देखे ना आशा करो तुम्हारे वीडियो भाई देखो एखन आलूगुलो के भलोक छुले नेब और छुले निये आलूगुलो के मेखे नेब देखो छोला हो गए एखन मेखे निच्छे आलूगुलो ना बेस्ट अनेक किछु किछु आलूगुलो खूब शक्त छिलो माने एकदम ही भलो ना एखन आलूगुलो आदा और काँचा लंकार पेस्ट एटा हच्छे पेंयाज कुचि और शुक्रो दिए खूब सुंदर एक स्मेल बेरिएछे तो चलो लंकागुलो के तुले रखी देखो एखन पेयाजगुलो के दिए दिलाम तो पेयाज कुचिगुलो के भालो करे भेजे नेवा होबे तो जतक्षण ब्राउन कलर ना आसे ततक्षण आमी भाजबो पेयाजटाके और देखो साइडे आमी शुकनो लंकागुलो के जेटा भाजा शुकनो लंकागुलो के गुड़ो करे निच्छि कारण गरम गरम ही गुड़ो करा जाबे ना होले तो आबार शक्त हो जाबे तार जन्य देखो गुड़ो करे निच्छि और देखो ब्राउन करे भाजा हो गेछे देखो ब्राउन हो एसेछे कलर चले एसेछे तो पेयाजगुलोके आमरा तुले निलाम तो देखो तुम्हारा वीडियो कन्टिन्यू देखते थको आशा करछि तुम्हारा भलो लागबे ये मसलागुलो तो आगे ही बोल्लाम रयेछे आदा रसुन और काँचा लंका पेस्ट और विशाल एक झाज बेरिएछे जाते काशी उठे देखो एखन मसलाटाके भालो करे कषिये नेवा होबे तो संगे एड करा होयेछे लवण और हलुद तो चलो भालो करे एखन मसलाटा कषे नेई कषले तारपर तो रेडी हबे डिमेर ग्रेविल और संगे टमेटोर चप तो चलो तुम्हारा देखते थको देखो डिम सिद्ध हो गए एखन डिमटाके आमार छुले नेब डिमटाके छुले नेब गरम देखो एखन डिमगुलो के हाफ कर निलाम देखो मा एखन आलूटाके भालो करे मेखे नेबे और ये देखो आमी टमेटोटा काटिनी ताई मा आबार टमेटोटा केटे निल और किछु काँचा लंका लम्बा करे चिड़े निएछे
তো দেখো মা এখন ভালো করে মেখে নিচ্ছে আলুটাকে। দেখো আমি এখানে ডিম অর্ধেক করে করে কেটেছিলাম, আর মা আবার ওটাকেও আরও অর্ধেক করেছে। দেখ তারপরে অর্ধেক করা দেখলাম জিনিসটা অনেকটা ছোট হয়ে গেল, মানে দু ভাগে চার ভাগ করেছিল। তো তারপরে আর ওইগুলোকে মাকে আর করতে দিইনি যে ওইগুলো না এত ছোটো ভালো লাগবে না। তো ওই দু হাফেরই অর্ধেক করেছিল আর করতে পারেনি। তো চলো তোমরা দেখতে থাকো। দেখো আলুটা এখন ভালো মতো মাখা হয়ে গেছে, আর এখন আমার মা চপ রেডি করছে। দেখো প্রস্তুতি চলছে। তো দেখো এটা ডিমের চপের তৈরি হয়ে গেছে, ডিমের ড্রেভিলের। তো দেখো দেখে বুঝতে পারছো যে কোনটা হাফ ডিম আর কোনটা হাফেরও হাফ। দেখো এখানে দেখো তিনটে বড় বড় রয়েছে, এটা কিন্তু হাফ ডিমের, আর এটা হাফেরও হাফ ডিমের। এইটা হচ্ছে এই পাশে দুটো হচ্ছে হাফেরও হাফ ডিমে, দেখো একটু ছোটো হয়েছে আয়তন এটার থেকে। তো চলো আর এদিকে তোমার রেডি হচ্ছে টমেটো চপের জিনিসপত্র। দেখো সব হচ্ছে, এই দেখো করছে। তো চলো দেখিয়ে দিই আরেকবার, আরেকটা করো দেখিয়ে দিই টমেটোর চপটা ঠিক কীভাবে। এই দেখো এবার টমেটোর চপের জন্য তো এই দেখো টমেটোর চপের মধ্যে টমেটোটা দিয়ে সাথে দুটো করে দুপাশে লঙ্কা দিচ্ছে ঝাল ঝাল টমেটোর চপ। দেখো তৈরি হয়ে গেছে, এটা হচ্ছে টমেটোর চপ হবে আর এটা হচ্ছে ডিমের ড্রেভিল। তো চলো এখন আবার রান্নাঘরে যাওয়া যাক, ফ্যানটা অফ করে দিই, ফ্যানের তলায় বসে বসে তো রান্নাবান্না করছিলাম। তো চলো এখন আবার রান্নাঘরে গিয়ে দেখা যাক বাকি অংশটা রান্নাঘরে গিয়ে তোমাদের সাথে শেয়ার করছি। এই দেখো এখানে বেসনটাকে ভালো করে ফেটিয়ে নেওয়া হচ্ছে লবণ হলুদ আর একটু চিনি দিয়ে। দেখো এখন তেলটা খুব সুন্দরভাবে গরম হয়ে গেছে, এখন দেখো মা চপগুলো ভেজে নেবে, একে একে সব চপ ভেজে নেওয়া হবে। চলো দেখতে থাকো তোমরাও। তো দেখো এখন রেডি হয়ে গেছে চপ। এই দেখো, এই দেখো চপ রেডি। এই দেখো, তো চলো তোমাদের একটু ব্যাক ক্যামেরা ভালো করে দেখিনি, আর আমিও দিয়ে দিই। এখন আছি তো তিনজন, আমি বাবা আর মা। তো চলো দিয়ে দিই, তোমরা দেখতে থাকো একদম কীরকম হয়েছে না হয়েছে সবই তোমাদের সাথে শেয়ার করবো। তার জন্য কিন্তু ভিডিওটা দেখতে হবে, স্কিপ করে একদম চলে যাবে না। তো তোমরা দেখতে থাকো গন্ধটা, ও একটা কথা বলে দিই গন্ধটা, স্মেলটা কিন্তু খুব সুন্দর। দেখো এটা হচ্ছে ডিমের ড্রেভিল, এই দেখো এটা হচ্ছে টমেটোর। তো এখন বেড়ে বাবাকে দিয়ে দেব একটা ডিমের ড্রেভিল আর একটা টমেটোর। তো চলো কি দিয়ে আসি, দেখো চলো এখন বাবাকে গিয়ে দিয়ে আসি। এনাও খেয়ে বলো, এক পিস না, এখানে একটা ইসে আছে, একটা ইসে টমেটোর চপ আছে, একটা তোমার ডিমের টেবিল আছে, খাও। না না খেয়ে বলো কেমন হয়েছে, বলবো না, এত কষ্ট করে গরমে রান্না করলাম, তো বলবো না খেয়ে কেমন হয়েছে। আমিও সাহায্য করেছি মাকে। দেখো এই যে একটা গুলিয়ে ফেলেছি, তো একটা ডিমের ড্রেভিল আর একটা টমেটোর চপ রয়েছে, গুলিয়ে ফেলেছি আমি নিজেও, হবে হয়তো জানি না, ভুলে গেছি। এই দেখো খেয়ে বলবো কেমন হয়েছে, খুব ভালো হয়েছে, তাকিয়ে বলো খুব ভালো হয়েছে। এত কষ্ট করে ঘেমে চুমে রান্না করাটা সার্থক হয়েছে, খেয়ে খুব ভালো হয়েছে। তো আমরাও খাবো এখন, আর আমি তো একটু হয়তো সব কাজ করিনি আমি, কিন্তু আমি তো সাহায্য করেছি বলো, তাই একটু তো ক্রেডিট আমারও হয়। তো আসো মা, মা এখন কাজ করছে, সব গুছিয়ে গেছে রাখছে, তো গরম গরম খেয়ে নিয়ে আসো। তো চলো আমরাও বেড়ে নিই, খেয়ে তোমাদের বলছি যে কেমন হয়েছে, তোমরা তো বাবার কথাটা শুনলেই, তো আমরাও খেয়ে তোমাদের বলছি যে কীরকম খেতে হয়েছে। চলো তোমরা কিন্তু ভিডিওটা দেখতে থাকবে, কেউ স্কিপ করবে না।
তো দেখো নিয়ে বসে পড়েছি। এই দেখো আর চলে আসলাম ঘরে, একদম গরমে থাকা যাচ্ছে না। নিয়ে নিয়েছি এই দেখো সস, আর এখানে একটা ডিমের গ্রেভি আছে, এটা হচ্ছে ডিমের গ্রেভি, আর এটা হচ্ছে টমেটোর চপ। তো চলো খেয়ে বলি হ্যাঁ কিরকম হয়েছে। তো প্রথমে টমেটোর চপটা দিয়ে ট্রাই করি। সুন্দর হয়েছে সত্যি সত্যি। তো এই ডিমের ঢেবিটা দেখি খেয়ে কিরকম হয়েছে। মানে আসো সত্যি খুব সুন্দর হয়েছে। যেহেতু বাবা খাবে বলে খুব একটা ঝাল দেওয়া হয়নি, টমেটোটার মধ্যে একটুখানি লঙ্কার চিড়ে দেওয়া হল, দেখেছো তোমরা পাঠ হয় বলে ঝাল দেওয়া হয়নি। কিন্তু সত্যিই খুব সুন্দর হয়েছে। অনেকদিন পরে মায়ের হাতের খেলা খেয়ে নি, আর ভিডিওটা অনেকটা বড় হয়ে যাচ্ছে। তো আবার নেক্সট ভিডিওতে তোমাদের সাথে দেখা হবে, আর তোমাদের সবাই রেসিপিটা দেখলে তোমরা বাড়িতে ট্রাই করতে পারো যদি তোমাদের ভালো লেগে থাকে। খেতে কিন্তু সত্যি খুব সুন্দর হয়েছে। আমি এখানেই শেষ করি, আবার নেক্সট ভিডিও তোমাদের সাথে দেখা হবে। তোমাদের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও, আর ছোট্ট করে একটা লাইক করে দিও। আর যারা আমার চ্যানেল নতুন তারা অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করো, আর পাশে থাকা বেল বাটনটিকে প্রেস করে দিও। চলো আজকের মতো এইটুকুই, টাটা।